আজকের এই ভিডিওটা একটু টিউটোরিয়াল ধরনের ভিডিও হতে চলেছে এবং এই ভিডিওটা একটু বড় হতে পারে। তো চলো বেশি না কথা বলে শুরু করি আজকের ভিডিও। আমি লাস্ট ভিডিওতে দুটো প্রোডাক্টের সম্বন্ধে তোমাদের বলেছিলাম, যে প্রোডাক্ট দুটো আমি অনলাইন থেকে পারচেস করি। তার একটা প্রোডাক্ট সম্বন্ধে আজকে ভিডিওতে বলবো এবং তার ডিটেল রিভিউ এবং আনবক্স দেখাবো। তো আজকেও আমি ভিডিওর লিঙ্ক এবং ডেসক্রিপশন নিচে দেওয়া থাকবে, তোমরা চেক আউট করতে পারো। ভিডিওর প্রথমে চলো প্রোডাক্টটির আনবক্স একটু তাড়াতাড়ি দেখে নিই। এখন প্রশ্ন হলো, আমি এই প্রোডাক্টটা কেন কিনলাম বা এই প্রোডাক্ট দিয়ে আমি কি করব। তার আগে প্রোডাক্টটার একটা রিভিউ তোমাদের আমি দেখাই। তো এই সেই প্রোডাক্ট, এটা 3 ইঞ্চি মতো লম্বা হবে, খুব ছোট একটা প্রোডাক্ট, কিন্তু আমার কাছে এটা খুব পাওয়ারফুল। কেন তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। তো এই প্রোডাক্টটা এইভাবেই আসে, প্যাকেজে এইভাবেই থাকে। এটাকে এইভাবে ওপেন করতে হয়। এর একদিকে আছে ইউএসবি 3.0 বা 3.0 যাই বলো। এটা চলে যাবে তোমার ইউএসবি পোর্টে, ল্যাপটপ বা ডেস্কটপে। আর এটা RJ45 গিগাবিট ল্যান পোর্ট। এটা কিন্তু 1000 Mbps পোর্ট। এবং এই ব্যাপারটা আমি একটু পরে বলবো, এই 1000 Mbps ব্যাপারটা কি। আমার কাছে একটা শর্ট কেবেল বা ল্যান কেবেল বা প্যাচ কেবেল যাই বলো, সেটা একটা আছে। তো এটার একদিকটা যাবে এইভাবে অ্যাড হয়ে গেল, আর এদিকটা চলে যাচ্ছে তোমার সুইচ বা ল্যানে বা রাউটারে, আর এদিকটা তোমার যে কোনো একটা ইউএসবি পোর্টে প্লাগ হচ্ছে। তো এই একটা ছোট্ট সেট আপ বলতে পারো আমি দেখালাম। এবার একটা ছোট একটা জিনিস তোমাদের দেখাই, দেখলে বুঝতে পারবে এটা আমি কেন পারচেস করলাম। আমি বর্তমানে যে ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করি সেটা এইটা। তো এর যে সিপিইউটা আছে, যেটাকে পিসি ক্যাবিনেট বলা হয়, এর পেছন দিকের যে আইও পোর্ট, সেই পোর্টগুলো কিন্তু বেশিরভাগটাই খারাপ হয়ে গেছে। এবার সেই খারাপ পোর্টে আমি কিভাবে এই ইউএসবি পোর্ট বা এই ল্যান অ্যাডাপ্টার বা এই কানেক্টার, ইভেন হেডফোন জ্যাক বা 3.5 mm জ্যাক আমি কীভাবে ইনসার্ট করব। তো তার জন্যই আমাকে এই রকমের কিছু ডিভাইস আগে কিনতে হয়েছিল, যেগুলো খুবই চিপ, খুবই সস্তা এবং খুবই কম দামের ছিল। তার ফলে কি হলো, যে আমি অ্যাকচুয়াল যে স্পিড বা অ্যাকচুয়াল যে পারফরমেন্স সেটা পাচ্ছিলাম না। তো সেই জন্য আমাকে এইটা কিনতে হলো। তো এইরকম কিছু জিনিস আমি কিনেছিলাম, 1, 2, 3, 4টে, আর একটা আমার পিসিতে লাগানো আছে। এরকম 4টে আমি কিনেছিলাম। তো এই 4টের মধ্যে এই দুটো একদমই রিজেক্টেড, খারাপ হয়ে গেছে। এটা ভালো আছে, আর একটা ভালো আছে যেটা আমার পিসিতে এই মুহূর্তে লাগানো আছে। তো এই প্রোডাক্টটা, এটাও ইউএসবি টু ইথারনেট পোর্ট, কিন্তু এইটা বেসিক্যালি 10
অ্যান্ড 100 Mbps, অর্থাৎ সেকেন্ডে 10 থেকে 100 Mbps পর্যন্ত এই ডেটা স্পিড ট্রান্সফার করে। তার বেশি করার ক্ষমতা এর নেই। কিন্তু যেগুলো বড় ফাইল, যেগুলো অনেকটা সময় লাগে ট্রান্সফার হতে, সেক্ষেত্রে কিন্তু যেগুলোর জিবিতে ফাইল সাইজ বা খুব বড় এমবি ফাইল সাইজ, সেই ফাইল সাইজগুলোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের 1000 Mbps প্রোডাক্ট যদি ব্যবহার করো তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যায়। তার রিভিউ আমি তোমায় দেখাবো। তাই জন্য এই প্রোডাক্টটা আমাকে কিনতে হলো। এবার তোমাদের একটা ইনফরমেশান দিই। আমার মেন কম্পিউটারের যখন আইও পোর্টগুলো খারাপ হয়ে গেল, তখন চিন্তা করলাম যে পুরো সিপিইউটাকে রিজেক্ট করে দেব। আমি এটাকে আর ব্যবহার করব না। হয় নতুন কোনো ব্র্যান্ডেড ডেস্কটপ কিনবো বা অ্যাসেম্বল করব, না হলে নতুন কোনো ব্র্যান্ডেড ল্যাপটপ কিনবো, একদম নিউ ব্র্যান্ড। তো তারপর আমি চিন্তা করলাম যে এইরকম কিছু এক্সটার্নাল গ্যাজেট বা এক্সটার্নাল ডিভাইস ব্যবহার করে যদি এটাকে আরও বেশ কিছুদিন চালানো যায় তো অসুবিধে কী আছে, দেখা যাক। তো সেই জন্য এটা আমি আর রিজেক্ট করলাম না। এটা 1 নম্বর কারণ। 2 নম্বর কারণ হচ্ছে, যেটা আমার কাছে খুব ভাইটাল, আমি এটাকে একটু রিবিল করতে চাইছি ন্যাস, বা যেটাকে বলা হয় নেটওয়ার্ক অ্যাটাচ স্টোরেজ। তো সেটা একটা রিবিল করার ইচ্ছা আছে এবং সেটা করব। যদি করতে পারি তোমাদের দেখাবো, তোমার সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। বাকিটা পরের পার্টে, অর্থাৎ পার্ট 2। তোমরা ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।